হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনের রিংটোনটি আপনার নামে দেবেন বা আপনার নামে করবেন। সো গাইস, সেটি কিভাবে তৈরি করবেন সেটাই নিয়ে আজকে ভিডিওতে আলোচনা বা দেখিয়ে দেব। সো গাইস, আমাদের প্রথমে যা করতে হবে, আমাদের ফোনের বা আমাদের মোবাইলের ব্রাউজারটি ওপেন করতে হবে, মানে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের এই ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আমরা যেখানে এই ক্রোম ব্রাউজারটি ওপেন করব, ওপেন করার পর একটি নিউ পেজ নেবেন। সো গাইস, আমরা একটি নিউ পেজ নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, আমি যখন নিউ ট্যাবে ক্লিক করলাম, আমার সামনে একটি নতুন পেজ চলে এসেছে বা নতুন ট্যাব চলে এসেছে। সো গাইস, আমরা এখন যা করব, সার্চ বক্সে সার্চ করব প্রোকেলারা। দেখতে পাচ্ছেন গাইস, প্রোকেরালা যখন লিখে আমরা সার্চ করব, দেখতে পাচ্ছেন গাইস, প্রোকেরালা রিংটোন। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের সামনে কিন্তু চলে এসেছে প্রোকেরালা রিংটোন। দেখতে পাচ্ছেন গাইস, প্রোকেরালা রিংটোন। সো গাইস, আমরা যখন এখানে ক্লিক করব প্রোকেরালা রিংটোনে, সো গাইস এটি কিন্তু আপনাকে মাস্ট বি লিখতে হবে। এইটুক মানে এই পুরোটুকি আপনাকে লিখতে হবে, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারভিউ চলে আসবে। আপনার সামনে ঠিক দেখতে পাচ্ছেন গাইস, আমার প্রথমে কিন্তু ইন্টারভিউটি চলে এসেছে। আপনার পরেও থাকতে পারে, আবার আগেও থাকতে পারে, আমার মতো আর কি। সো গাইস, আপনি এই সাইটটিতে ক্লিক করবেন। এই সাইটটিতে ক্লিক করবো গাইস, এই সাইটটিতে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন গাইস, নেম রিংটোনস মেক। সো গাইস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম ইন্টারভিউ চলে আসবে। সো গাইস, আপনি একটু নিচের দিকে চলে যাবেন। দেখতে পাচ্ছেন গাইস, নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন সবুজের ভিতরে একটি লেখা আমরা পেয়ে গেছি, ক্রিয়েট ইওর নেম রিংটোন। দেখতে পাচ্ছেন গাইস, ক্রিয়েট ইওর নেম রিংটোন। এই ক্রিয়েট ইওর নেম রিংটোনে যখন আমরা ক্লিক করব, এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারভিউ চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন গাইস, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। সো গাইস, আমাদের এই 3টি কাজ সম্পূর্ণ করতে হবে। এই স্টেপ দেখতে পাচ্ছেন গাইস, স্টেপ 1-এর আমাদের নামটি দিতে হবে, মানে আমরা যে নামটি দেব, ধরুন গাইস আমি আমার নামটি দিচ্ছি রাজু। সো গাইস, স্টেপ 1-এ যখন আমার নাম দেব বা আপনার নাম দেবেন, তখন স্টেপ 2-তে, সো গাইস স্টেপ 2-তে খেয়াল করবেন বা লক্ষ্য করবেন। স্টেপ 2-তে আপনার যখন ক্লিক করবেন, এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আপনার সামনে মানে এই 4-5টা অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন গাইস, প্রথমে রয়েছে প্লিজ পিক আপ দ্য ফোন বা প্লিজ পিক আপ দ্য কল। দ্বিতীয়ত রয়েছে সামন ইজ কলিং ইউ। তৃতীয়তে রয়েছে 3 নম্বর রয়েছে ইউ হ্যাভ এ কল। 4 নম্বরে রয়েছে ইউ জাস্ট রিসিভ এ টেক্সট মেসেজ। আর আপনার লাস্ট বা 5 নম্বরে রয়েছে অ্যাড ইউর কাস্টম মেসেজ, মানে আপনার ইচ্ছে মতো এখান থেকে আপনি ইচ্ছে মতো লিখে বা ইচ্ছে মতো টাইপ করে দিয়ে বসে দেবেন। আপনার মন মতো আপনি মানে যে কথাটা বলবে সেটা আপনি মেক করতে পারবেন, না তৈরি করতে পারবেন। সো গাইস, আমি প্লিজ পিক আপ দ্য কল দেব। দেখতে পাচ্ছেন গাইস, প্লিজ পিক আপ দ্য কল। সো গাইস, স্টেপ 2 যখন কমপ্লিট করবেন, তখন গাইস স্টেপ 3-তে দেখতে পাচ্ছেন গাইস, স্টেপ 3। এই স্টেপ 3 কাজটা আমাদের সম্পূর্ণ করতে হবে। স্টেপ 3-তে রয়েছে আপনার মানে যে রিংটোনটি বাজবে সেটার সুর আর কি বা মিউজিক কোনটা দিতে চান সেটাই দিবে, মানে বাজবে। 1 নম্বর রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস, 1 নম্বর রয়েছে ফোন বেল। 2 নম্বর রয়েছে মেসেজ টোন। 3 নম্বর রয়েছে রোমান্টিক, মানে রোমান্টিক একটা সুরে আপনার রিংটোনটি বাজবে। সো গাইস, 4 নম্বর রয়েছে দেম মিউজিক, মানে এটি একটি মিউজিক বাজবে। আর 4 নম্বর রয়েছে অ্যালার্ম। আর
5 নম্বর রয়েছে আইফোন রিংটং। সো গাইস আমি এই দেম মিউজিক এখানে ক্লিক করবো, দেখতে পাবেন গাইস 4 নম্বর দেম মিউজিক। এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে দেখতে পাবেন গাইস এখানে একটি লেখ আমরা পেয়ে গেছি মেক রিংটং। সো গাইস এই আমাদের এখানে ক্লিক করতে হবে মেক রিংটং। এই আমরা মেক রিংটংয়ে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আপনার সামনে একটু লোড নেওয়ার পরে আপনার সামনে আবারও ঠিক এরকম ইন্টারভিউ চলে আসবে। সো গাইস আপনি একটু নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে যাওয়ার পরে দেখতে পাবেন গাইস আমাদের যখন এই অপশনে চলে আসবে, দেখতে পাচ্ছেন গাইস আমাদের যখন এই অপশন চলে আসবে তখন আমরা বুঝতে পারবো আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। সো গাইস আমরা এখন প্লে এখানে ক্লিক করবো গাইস, দেখতে পাচ্ছেন গাইস প্লে মানে আমরা কি তৈরি করলাম এটা শোনার জন্য, পরীক্ষা করার জন্য এই প্লেতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন গাইস এই প্লেতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন গাইস আমাদের রিংটনটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাইস আমাদের মিউজিকটাও কিন্তু সেট হয়ে গেছে অলরেডি। সো গাইস এভাবে আপনি রিংটনটি প্রথমে তৈরি করবেন, তারপরে আপনি পরীক্ষা করে দেখবেন রিংটনটি সঠিক হয়েছে কি না বা ঠিক হয়েছে কি না। তারপরে আপনি এই দেখতে পাচ্ছেন গাইস ডাউনলোড MP3 এখানে ক্লিক করবো আমরা। আর যাদের আইফোন আছে তারা এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গাইস ডাউনলোড M4R। দেখতে পাচ্ছেন গাইস এটা লেখা দিয়েছে ফর আইফোন, মানে এটা আইফোনের জন্য। সো গাইস আমরা এই প্রথমটাতে ক্লিক করবো ডাউনলোড MP3। এই ডাউনলোড MP3 যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গাইস আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে যেহেতু, তাহলে আমরা ব্যাক দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখন কীভাবে রিংটনটি সেভ করবেন সেটি দেখিয়ে দেবো। প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে, সেটিংস অপশনে যখন চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনার ফোনে সাউন্ড অপশন চলে যাবে। সাউন্ড দেখতে পাচ্ছেন গাইস এই যে সাউন্ড অপশন যখন আমরা চলে যাব, এই সাউন্ড অপশন যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গাইস রিংটন নামে একটা অপশন পেয়ে গেছে। সো গাইস এই রিংটনে ক্লিক করব, রিংটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস প্রথমে রিংটন অপশনটি পেয়ে গেছে। আমরা এই রিংটনে ক্লিক করব, রিংটনে ক্লিক করার পর এখন আমরা যে রিংটনটি তৈরি করেছি বা মেক করেছি সেটা সেট করব কিভাবে। এর জন্য আমাদের একেবারে নিচে চলে যেতে হবে, নিচে চলে যাওয়ার পরে অ্যাড ফ্রম ডিভাইস স্টক আমরা এখানে ক্লিক করব। অ্যাড ফ্রম ডিভাইস স্টক মানে আমাদের ফোন থেকে একটি রিংটোন সেট করার জন্য এটা দিয়েছে। সো গাইস আমরা এই লাস্টের অপশনে ক্লিক করব অ্যাড ফ্রম ডিভাইস স্টক। এখানে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সেই রিংটোনটি আমরা মানে মেক করলাম বা তৈরি করলাম সেটি যেখানে আছে সেখান থেকে প্রথমে নিয়ে আসবে। গাইস ডাউনলোড অপশনে আমার এই ফাইলটি রাখা আছে। সো গাইস আমরা এটি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার পরে দেখতে পাবেন গাইস ডান অপশনটি পেয়ে গেছে। এই ডানে ক্লিক করব, ডানে ক্লিক করার পর দেখতে পাবেন গাইস আমাদের রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। সো গাইস এভাবে আপনার ফোনে আপনি আপনার নিজের নামে রিংটোন সেট করতে পারবেন খুব সহজেই। সো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।